কোথাও আমার হারিয়ে যাওয়ার নেই মানা মনে মনে মিলে দিলেন গানের সুরের। নমস্কার বন্ধুরা, আমি রাখি চক্রবর্তী। আমার ইউটিউব চ্যানেলে আপনাদের আবার স্বাগত জানাই। আজকে এই রবীন্দ্রসঙ্গীতটি হারমোনিয়ামে কিভাবে গাইতে হয় সেটা আপনাদের দেখাবো। এই গানটির জন্য আপনারা প্রচুর অনুরোধ পাঠিয়েছেন। এই ভিডিওগুলো করতে আমার প্রচুর পরিশ্রম করতে হয়, আশা করি আপনারা সেটা বুঝতে পারেন। তাই আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, অন্তত একবার আপনারা সম্পূর্ণ ভিডিওটি চালিয়ে দেখবেন। আমি গানটি জি শার্প স্কেলে গাইছি, একই স্বরলিপিতে আপনারা আপনাদের নিজেদের স্কেলে গাইবেন। জি শার্প স্কেলে এটা আমার সা সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা। এই গানে কি কি স্বর লাগছে দেখুন, সা রে গা মা পা কোমল ধা শুদ্ধ ধা কোমল নি শুদ্ধ নি উপরে সা এবং শুদ্ধ রে, অর্থাৎ গানটি সা থেকে উপরে শুদ্ধ রে এর মধ্যেই আছে। গানটি তিন তিন ছন্দে দাদরা তালে আছে। দাদরা তাল ছয় মাত্রার তাল, দাদরা তালের বল ধি ধি না না থু না। এবার গানটি কিভাবে আছে দেখুন, গানটি এক মাত্রা থেকে শুরু হচ্ছে, কিভাবে দেখুন, ধি ধি না না থু না ধি ধি না না থু না কোথাও আমার ধি ধি না না থু না হারিয়ে যাওয়ার ধি ধি না না থু না নেই মানা ধি ধি না না থু না মনে মনে ধি ধি না না থু না। এইভাবে গানটি আছে। গানটি শুরু হচ্ছে পা থেকে। গানের প্রথমেই আছে কোথাও আমার হারিয়ে যাওয়ার নেই মানা মনে মনে মেলে দিলেম গানের সুরের এই ডানা মনে মনে। কিভাবে গাইবেন দেখুন, কোথাও আমার হারিয়ে যাওয়ার নেই মানা মনে মনে মেলে দিলেম গানের সুরের এই ডানা মনে মনে ধিলায়। কোথাও আমার হারিয়ে যাওয়ার নেই মানা মনে মনে মেলে দিলেম গানের সুরের এই ডানা মনে মনে। স্বরলিপি কোথাও আমার ওপরের স্বরগুলোকে স্পর্শ স্বর বলে, এই স্বরগুলোকে হালকা করে ছুঁয়ে যাবেন। হারিয়ে যাওয়ার নি সা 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 নি নেই মানা ধানি সা সা নি ধা পা মনে মনে পা পা ধানি নি ধা পা মেলে দিলেম পাপা ধা ধা নি ধা পা গানের সুরের পাপা ধা ধা পা ধা এই ডানা মা পা ধা পা মা গা মা মনে মনে পাপা ধা নি নি ধা পা। এই ডানা মনে মনে গিয়ে নিয়ে কিন্তু সাথে সাথে গানের শুরুতে ফিরে গিয়ে কোথাও আমার হারিয়ে যাওয়ার নেই মানা মনে মনে গাইতে হবে। কিভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। মেলে দিলেম গানের সুরে এই ডানা মনে মনে কোথাও আমার হারিয়ে যাওয়ার নেই মানা মনে মনে। এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন। ফিরে গিয়ে কোথাও আমার হারিয়ে যাওয়ার নেই মানা মনে মনে গাইবেন। গিয়ে নিয়ে আবার কোথাও আমার হারিয়ে যাওয়ার নেই মানা মনে মনে এই লাইনটা মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন। কিভাবে মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন আমি একটু আগে থেকে আপনাদের দেখিয়ে দিচ্ছি। কোথাও আমার হারিয়ে যাওয়ার নেই মানা মনে মনে তেপান্তরে পাথার পেরোই রূপকথা
এইভাবে আপনারা গানের পরবর্তী অংশ ধরবেন। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনটি টিপে দেবেন, যাতে আমার সব গানের ভিডিও আপনাদের কাছে পৌঁছাতে পারে। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন এবং কমেন্টস করে অবশ্যই জানাবেন কেমন লাগলো। গানের পরবর্তী অংশে আছে তেপান্তরের পাথার পেরোই রূপ কথার, পদ ভুলে যায় দূর পারে সেই চুপ কথার। কিভাবে গাইবেন দেখুন। তেপান্তরে রে পাথার পেরোই রূপ কথার, পদ ভুলে যাই দূর পারে সেই চুপ কথার। ধিলায় তেপান্তরে রে পাথার পেরোই রূপ কথার, পদ ভুলে যাই দূর পারে সেই চুপ কথা। স্বরলিপি তেপান্তরে পাথার পেরোই পাধা সা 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 রে সানি রূপ কথা, নি রে সা রে সানি পদ ভুলে যাই, নি সা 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 রে সানি দূর পারে সে নি সা সা সানি চুপ কথা। এরপর আছে পারুল বনের চম চম পারে মোর হয় জানা মনে মনে। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। পদ ভুলে যাই দূর পারে সেই চুপ কথা, পারুল বনের চম পারে মোর হয় জানা মনে মনে। আবার দেখুন। পারুল বনের চম্পারে মোর হয় জানা মনে মনে। ধিলায় পারুল বনের চম্পারে মোর হয় জানা মনে মনে। স্বরলিপি পারুল বনের পানি ধানি ধাপা চম্পারে মোর হয় জানা পাধা ধা ধাপা মা পা ধাপা মা গা মা মনে মনে পা পা ধা নি নি ধাপা। এই চম্পারে মোর হয় জানা মনে মনে গিয়ে নেই, সাথে সাথে গানের শুরুতে ফিরে গিয়ে কোথাও আমার হারিয়ে যাওয়ার নেই মানা মনে মনে গাইতে হবে। কিভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। পারুল বনের চম্পারে মোর হয় জানা মনে মনে, কোথাও আমার হারিয়ে যাওয়ার নেই মানা মনে মনে। এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন, ফিরে গিয়ে একই রকমভাবে গাইবেন এবং একই রকমভাবে মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন। পারলে ভিডিওটি একটু শেয়ার করে দেবেন, তাতে হয়তো অনেকেই উপকৃত হবেন। গানের পরবর্তী অংশে আছে সূর্য যখন অস্তে পরে ঢুলি মেঘে মেঘে আকাশ কুসুম তুলি। এই অংশটুকু আপনাদের একই সুর একই স্বরলিপিতে দুইবার গাইতে হবে। কিভাবে গাইবেন দেখুন। সূর্য যখন অস্তে পরে ঢুলি মেঘে মেঘে আকাশ কুসুম তুলি, সূর্য যখন অস্তে পরে ঢুলি মেঘে মেঘে আকাশ কুসুম তুলি। ধিলায় সূর্য যখন অস্তে পরে ঢুলি মেঘে মেঘে আকাশ কুসুম তুলি। স্বরলিপি সূর্য যখন অস্তে পরে সা সা রে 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 গা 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 মা ঢুলি রে গা মা মেঘে মেঘে মা মা পা পা পা
আকাশ কুসুম তুলি পাপা ধানি ধানি ধা ধাপা। এরপর আছে সাত সাগরের ফেনায় ফেনায় মিশে যাই ভেসে দূর দেশে, কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। আকাশ কুসুম তুলি সাত সাগরের ফেনায় ফেনায় মিশে যাই ভেসে দূর দেশে। আবার দেখুন, সাত সাগরের ফেনায় ফেনায় মিশে যাই ভেসে দূর দেশে। ধীরলায়, সাত সাগরের ফেনায় ফেনায় মিশে যাই ভেসে দূর দেশে। স্বরলিপি, সাত সাগরের ফেনায় ফেনায় ধা সা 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 মিশে সানি সারে সারে সানি যাই ভেসে দূর দেশে নি সা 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 নি নি ধাপা। এরপর আছে পরীর দেশের বন্ধ দুয়ার দি হানা মনে মনে, কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। যাই ভেসে দূর দেশে পরীর দেশের বন্ধ দুয়ার দি হানা মনে মনে। আবার দেখুন, পরীর দেশের বন্ধ দুয়ার দি হানা মনে মনে। ধিল্লায়, পরীর দেশের বন্ধ দুয়ার দি হানা মনে মনে। স্বরলিপি, পরীর দেশের পানি ধানি ধাপা বন্ধ দুয়ার পাধা ধা ধাপা দিহানা মা পা ধাপা মা গা মা মনে মনে পা পা ধানি নি ধাপা। এই বন্ধ দুয়ার দি হানা মনে মনে গিয়ে নেই, কিন্তু সাথে সাথে গানের শুরুতে ফিরে গিয়ে কোথাও আমার হারিয়ে যাওয়ার নেই মানা মনে মনে গাইতে হবে। কিভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। পরীর দেশের বন্ধ দুয়ার দি হানা মনে মনে কোথাও আমার হারিয়ে যাওয়ার নেই মানা মনে মনে। এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন, ফিরে গিয়ে গানের প্রথম অংশটুকু সম্পূর্ণ গাইবেন, গিয়ে নিয়ে গানটিকে শেষ করবেন। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। ঠাকুর মা স্বামীজির নাম নিয়ে এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, নমস্কার।